Subhanallah, glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার নাটোর সদর হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘুষপাড়াতে। তা আপনারা জানেন যে এখানে শেফালি ডেয়ারি ফার্ম, যারা অনেক দিন যাবৎ গাভী লালন পালন করে, আর ওনাদের এটা একদম বাপদাদা থেকে চলে আসছে। তো এই অঞ্চলের মানুষ কিন্তু দুধের দামটা ওইভাবে পায় না। তো ওনারাদের সিস্টেম হচ্ছে যে গাভীগুলো বিশেষ করে যখন বাচ্চা দিবে বা বাচ্চা দিয়েছে ওই সময় ওনারা বেশিরভাগ বিক্রি করে দেন। আর এই চাপাই নাটোর এদিকের গাভীগুলো কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে। তো চলুন আমির হামজা ভাইয়ের সাথে কথা বলি। ওনার সাথে যতটুকু আমি কথা বলেছি, এবার উনি 2 লাখ টাকার নিচেও গাভী দেওয়ার চেষ্টা করবেন এবং ওনার এখানে সর্বোচ্চ 25 লিটার দুধের গাভী রয়েছে। চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আমির হামজা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে তো একটা ভিডিও করলাম, এখন তো আবার দেখতেছি সবগুলো নতুন কালেকশন। ওগুলা 2 দিনের মধ্যে সেল হয়ে গেছে। এখন কি গাভীর চাহিদা ভালো? আল্লাহর রহমতে অনেক চাহিদা, যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ দিতে পারতেছি না, মানে আমি সংগ্রহ করতে পারতেছি না পরিমাণ। আচ্ছা, এটা কি সামনে রমজান মাস এই জন্যই? জি, রমজান মাসে দুধের চাহিদাটা বেশি, যার কারণে আপনার প্রচুর গাভীর চাহিদা। আসলে আমাদের এলাকাতে যে দামে মানুষ গরু পায়, অন্যান্য এলাকাতে তো এই দামে পায় না, মানে এত কমে পায় না আর কি। আপনাদের এদিকে একটু কম, আমরা যেই পরিমাণ কমে দিতে পারি এই পরিমাণ কমে হচ্ছে অন্য কেউ দিতে পারে না, যার কারণে আমাদের এদিকে তো বেশিরভাগ গাভীগুলো যায়। আমার যেটা মনে হয় যে এই আপনার চাপাই নাটোর বা এই অঞ্চলের গরুগুলোই তো বেশি। হ্যাঁ, আপনার পাবনা, ঢাকা, সিলেট, চিটাগাং এগুলো তো সব আমাদের এখানকার গরুই যায়। আচ্ছা আচ্ছা, এবার কেমন দামের মধ্যে আছে আপনার এখানে? মোটামুটি 2 এর নিচেও পাবে। 2 এর নিচে মানে 2 লাখের নিচেও পাবে? নিচেও পাবে। আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে সর্বোচ্চ? সর্বোচ্চ 25, সর্বনিম্ন হচ্ছে 15 প্লাস। আচ্ছা, মানে আপনার এখানে হচ্ছে যে মিডিয়াম দামের মধ্যে যারা গাভীগুলো নিতে চায় ওরা নিতে পারবে। আমি তো বরাবরই কম দাম দিয়ে আসতেছি, কারণ আমি যদি কম দাম না দিতাম আমি কিন্তু 2 দিনের মাথায় এতগুলো গরু বিক্রি করতে পারতাম না। আচ্ছা আচ্ছা, না আমরা মাত্র 1 সপ্তাহ আগে ভিডিও করে গেছি, আবার চলে আসছি। তো ঠিক আছে, চলেন আপনার গাভীগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আচ্ছা, তো আমি হামজা ভাই, শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি সিরিয়াল নাম্বার 1? জি ভাই, এটা 1 নাম্বার সিরিয়ালের গাভী। নতুন গাভী মনে হচ্ছে। জি, বকনা থেকে মা হইছে, মাত্র 2টা দাঁত, বাচ্চাটাও একদম বকনা, খুব সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাটা। হ্যাঁ, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। বকনা বাচ্চা, ফার্স্ট বিয়ানের গাভী? জি, 2 দাঁত। 2 দাঁত, ফার্স্ট বিয়ান। জি, এটার মধ্যে সর্বোচ্চ হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজ আছে, সর্বোচ্চ লেভেলের। আচ্ছা আচ্ছা, দেখেন এর উপর আর জাত হয় না গরুর। মাত্র 2 দিন হয়েছে। জি, বাচ্চার বয়স 2 দিন। তো এখন তো আসলে দুধের বিষয়টা ওইভাবে যারা গরু চিনে তারা দুধের কথা জিজ্ঞেস করবেন, আল্লাহর রহমতে এই গরুর 15 প্লাস দুধ থাকবে। 15 প্লাস? জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা একদম 1,90,000 টাকা। 1,90,000? হ্যাঁ, 100 টাকা কম বললেও দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো একটু দেখি। তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? এটা 6 দাঁত বয়স। এটা 6 দাঁত। আচ্ছা, তো এটা তো এখন বাচ্চা আছে? জি, 7 দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, সেকেন্ড ল্যাকটেশন। সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা। জি। কেমন দুধ পাচ্ছেন এখন? আপনার 7 দিনে তো আসলে পরিপূর্ণ দুধ নামে না, এখন মোটামুটি 13-14 লিটার চলে আসছে। 13-14? জি। আচ্ছা আচ্ছা, এই যে দুধের ওলান পালানটা একটু দেখেন। সাথে কি বকনা বাচ্চা না জি, ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। বকনা বাচ্চা। 13-14? 13-14 লিটার চলে আসছে, মোটামুটি 16 প্লাস থাকবে দুধ ইনশাআল্লাহ। 16 প্লাস? জি। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি একদম গ্যারান্টি সহ দিবেন? হ্যাঁ, গ্যারান্টি সহ দিব, সমস্যা নেই। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা 1,95,000 টাকা ফিক্সড দাম। 1,95,000? জি, এটা হচ্ছে ফিক্সড? ফিক্সড দাম। আচ্ছা আচ্ছা, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভিডিওর 3 নাম্বার গাভী, এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী। পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতে। হ্যাঁ, এখন 4 মাসের প্রেগন্যান্ট আছে। 4 মাসে চেকআপে, চেকআপ শিওর চেকআপে গাব, এবং হচ্ছে দুধ আছে 16 লিটার 2 বেলায়। 16 লিটার। জি, কেউ হ্যাঁ কেউ আয়সা যদি নিজে হাতে দহন করে নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা। যে কেউ নিজে হাতে দহন। বকনা বাচ্চা না সার এটার আপাতত বাচ্চা ছাড়া। বাচ্চা ছাড়া গাব আছে নিশ্চিত। নিশ্চিত একদম চেকআপে গাব, পেপারস সহ। তাহলে হচ্ছে গাব আছে আর হচ্ছে দুধ দহন করে নিতে পারবে 16 লিটার। জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 1,80,000 টাকা ফিক্সড দাম। 1,80,000। জি। এটা হচ্ছে ফিক্সড। ফিক্সড 1,80,000 টাকায় গাবি পাবেন। হ্যাঁ, সাথে 16 লিটার দুধ, 4 মাসের প্রেগন্যান্ট, একদম গ্যারান্টি। দুইটাতেই গ্যারান্টি দেওয়া যাবে। তো ভাই আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভিডিওর সিরিয়ালের 4 নাম্বার গাভি। এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। দেখেন একটা গাভিরও আমার নাভি কম্বল নাই। না না, যারা গরু জাত চেনে তারা সবাই মানে বলতে পারবে যে এটা জাত গরু। আচ্ছা, এটা কি নতুন গাভি? প্রত্যেকটা প্রায় গাভি নতুন। এটা হচ্ছে কয় দাঁতের? 2 দাঁতের। 2 দাঁতের। ফার্স্ট ল্যাকটেশন। দেখে বোঝা যাচ্ছে, মানুষ মাথা দেখলে বুঝতে পারে যে আসলে কোন গরু প্রথম আর কোন গরু সেকেন্ড। 2 দাঁতের। জি। গাব এখন হচ্ছে আপনার বাচ্চা দিতে এখনো 15 থেকে 16 দিন টাইম আছে। ফার্স্ট বিয়ান দিবে? ফার্স্ট বাচ্চা দিবে। না, ফার্স্ট বিয়ানে গাবিগুলোর চাহিদা বেশি থাকে। হ্যাঁ, আসলে দর্শক কামাই খাইতে পারবে, 2-4-10 টাকা কামাই খাইতে পারবে ফার্স্ট বিয়ানের গরুগুলো কিনলে। আচ্ছা। তো এটা থেকে কেমন আশা করা যায়? এখন জাতমান কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে আমি কিনে নিয়ে এসেছি। তো আশা করতেছি প্রথম বিয়ানে 17-18 লিটার দুধ থাকবে। এখন যে নেবে তারপরে তার আইডিয়া মতো সে নেবে। ঠিক আছে। তো এটার দাম চাবেন কত টাকা? এটা একদম 2,15,000 টাকা। 2,15,000। এটা চাওয়া দাম হচ্ছে 2,15,000। না, চাওয়া না, এটা ফিক্সড দাম একদম। আচ্ছা। তারপর তো আলোচনার কোনো সুযোগ না, আলোচনার সুযোগ নাই। এই কারণে, তার কারণ হচ্ছে গরুটার বডি স্ট্রাকচার দেখেন, আর মানুষ দাম চাইলে খালি বলে যে বেশি বেশি, এজন্য একদম বলে দিচ্ছি। যার ভালো লাগবে ফোন দিবেন, না হলে না। ভাই আরেকটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 5। জি। আচ্ছা, এটা কি জাতের? এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, প্রত্যেকটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান, এবং কোয়ালিটিটা দেখেন। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যেও তো কোয়ালিটি আছে, জাত পার্সেন্ট আছে। তো ওই কোয়ালিটিটা দেখেন, গলাটা কি পরিমাণ চিকন এবং লম্বা, এবং মাজার সাইডটা কি পরিমাণ ভারী, 4টা জায়গায় দেখেন। এবং এখনো গরু পরিপূর্ণভাবে নামে নাই, নামা শুরু করছে। এখন গাব না? এটা কয় দাঁতের? এটা হচ্ছে 2 দাঁত। 2 দাঁতের নতুন গাবি। হ্যাঁ, নতুন গাবি, প্রত্যেকটা গাবি নতুন গাবি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 2,15,000 টাকা ফিক্সড দাম। ফিক্সড দাম 2,15,000। কোনো আলোচনা চলবে না? না, আসলে আমি হাতের দাম রেখে তো দাম বলতেছি না। না, ঠিক আছে। আমি চাচ্ছি যে দর্শক 2 টাকা কমে পাক, এক দামে পাক, এটাই চাচ্ছি আমি। ঠিক। আমরা আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটাও কি গাব? জি, এটা সিরিয়ালের 6 নাম্বার গাভি। সিরিয়ালে 6 নাম্বার। জি। আচ্ছা, এটা কি অন্তিম মুহূর্তে চলে আসছে? এটারও এরকম 15-16 দিন বাকি আছে। আচ্ছা, এই যে আপনারা মাত্র কোনটা 10 দিন, কোনটা 15 দিন, 20 দিন বাকি আছে, বা বাচ্চা দিছে 2 দিন হয়েছে, এই ধরনের গাবিগুলো কেন বিক্রি করেন? আসলে আমাদের থেকে এই ধরনের গাভিগুলাই কাস্টমার চায় বা চাহিদা তাদের। আচ্ছা, আপনারা নিজেরা তো যে বাচ্চা দিলে পালন করতে পারেন। আসলে আমাদের এখানে দুধের দামটা ওই পরিমাণ পাওয়া যায় না। আচ্ছা। খাদ্যের দামের সাথে মিলায় আসলে দুধ বিক্রি করে হয়তো খুব একটা লাভবান হইতে পারি না আমরা। আচ্ছা, এই কারণে আপনারা এই সময় বিক্রি করে দেন। হ্যাঁ, আর কাস্টমাররা এই মুহূর্তে গাভিগুলো চায় আর। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 2 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন। ফার্স্ট ল্যাকটেশন, মাত্র 2 দাঁত না? নতুন গাভি। কিন্তু গাভিটা দেখেন কত বড়, এবং হচ্ছে গাভিটার কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভি। মাজার সাইডটা কি পরিমাণ ভারী। এগুলো গরু যখন ওলান সাবান নিয়ে নামবে তখন মনে করেন গরু আরো সৌন্দর্য বেশি আসবে। আচ্ছা। মানে 10-15 দিন পালার পরে যায় এই গরুগুলোর আরো সৌন্দর্য আসবে, রূপ আসবে। হ্যাঁ, যখন আর ওলান পালন যখন ছাড়বে তখন যে এই গরুগুলা 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি হবে। আচ্ছা, আমি তো আর ওই দামে বিক্রি করতে চাচ্ছি না। আমি একদম সীমিত দামে দিব, 2,20,000 টাকা একদম। 2,20,000 একদম। এই গরুগুলা রেডি হইলে 2,70,000 থেকে 3 লাখ টাকা বিক্রি আছে। আজকে আপনার দামগুলো আমার কাছে ভালো লাগতেছে। আমি চাচ্ছি যে দর্শক 2 টাকা কমে পাক, না ছাড়া তো আমার কাছে আসবে না। অত দূর থেকে কেন আসবে আমার কাছে? 2 টাকা কম পাবে বিধাই তো আসবে। দেখেন গরুটার কোয়ালিটিটা কত ভালো কোয়ালিটি, আর এক ফোঁটা নাভি কম্বল নাই, এক বিন্দু। এবং গলাটি কত চিকন দেখেন, কম্বল নাই। তারপরে দেখেন মাজার সাইডটা কি পরিমাণ ভারী, একটা জাত গরুর বৈশিষ্ট্য এগুলো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি একটু বড় সরোর মধ্যে, এটা সর্বোচ্চ বড়। এটা 7 নাম্বার সিরিয়াল, সর্বোচ্চ বড় গরু। আর এটা ফার্স্ট ল্যাকটেশন, 2 দাঁত। দাঁতটাও দেখাই দিই আমি, দেখেন। আর গরুটা কত শান্তশিষ্ট, এবং আমি গরুর কাছে দাঁড়াই, দেখেন আমার হাইট আর গরুর হাইট প্রায় একই। এবং এই গরুটার মাজার সাইডটা অনেক ভারী। দেখেন ওলান সাবার দেখেন, 4টা বাট 4টা জায়গায়। এত শান্ত গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু, 2 দাঁত হিসাবে, মানে অনেক শান্ত।
দেখেন মাথার সাইডে আসেন, গলাটা কত চিকন এবং হচ্ছে দাঁতটা দেখাই দিই। সবচেয়ে এত বড় গরু অনেকে আবার বিশ্বাস নাও করতে পারে যে 2 দাঁত গরু এত বড়, দেখাই দিই। এই যে এখানে আসেন, এই দেখেন, দেখেন এই যে 2 দাঁত দেখছেন, 2 দাঁত। তো এটা তো বাচ্চা দিছে? জি, এটা বাচ্চা দিছে, বকনা বাচ্চা। সাথে বকনা বাচ্চা। হ্যাঁ। কতদিন হয়েছে? আজকে 8 দিনে পড়ছে। 8 দিনে পড়ছে। কেমন দুধ পাচ্ছেন? এটা এখন মোটামুটি 18 লিটার চলে আসছে। কেউ যদি মনে করে যে নিজে হাতে এসে দহন করব, করতে পারবে। 18 লিটার চলে আসছে। আর একটা গরু তো পরিপূর্ণ দুধ আসতে মোটামুটি 20 দিনের নিচে আসে না বকন গরু, কারণ এত বড় গরু। ইনশাআল্লাহ 25 থাকবে। 25? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 3,05,000 টাকা একদম। এটা হচ্ছে 3,05,000 একদম? একদম। আজকে একদমে সব দেখাইছি গরু। আচ্ছা আচ্ছা। আশা করি আমার দাম নিয়ে এবং গরুর জাত পার্সেন্ট বিবেচনা করে দর্শক সন্তুষ্ট থাকবে। না ঠিক আছে। তো আমির হামজা ভাই, মাশাআল্লাহ আপনার এখানে অনেক আপনার এখানে অনেকগুলো গাভী দেখলাম এবং দামটা 2 লাখ 2,20,000 30 এর মধ্যে বেশিরভাগ, একটা গাভী বাদে মোটামুটি সবগুলো। অনেকেই কিন্তু এই ধরনের গাভীগুলো চেয়ে থাকে, কারণ সবাই কিন্তু ওই আহামরি টাকা নেই যে 4 লাখ টাকা দিয়ে 3.5 লাখ টাকা দিয়ে গাভী কিনবে। তো আপনার থেকে যদি নিতে চাই কিভাবে নিবে? আমার থেকে নিতে চাইলে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে অথবা আমার বাসায় আসবে, এসে দেখে শুনে যদি বুঝে হয় তাহলে যাচাই বাছাই করে নিয়ে যাবে। প্রেগনেন্ট অবস্থায় সুস্থতা, জরায়ু, বাট এই জিনিসগুলো যাচাই করতে পারবে। আর বাচ্চা দেওয়া গরুগুলো আপনার হচ্ছে দুধ, জাত, মান, তারপরে হচ্ছে সুস্থতা সবকিছু যাচাই করতে পারবে। আচ্ছা আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবে এটাই। আর বর্তমান দেখে শুনে নেয়। গত সপ্তাহে যে গরুগুলো আমি ভিডিও দিছিলাম, আল্লাহর রহমতে 2 দিনের মাথায় কিন্তু সব সেল হয়ে গেছে। আর একটা কথা আমি বারবারই বলি প্রত্যেকটা ভিডিও, যে ভাই আপনারা গরু কেনার আগে বা বায়না করার আগে আপনারা ফ্যামিলির সাথে আলোচনা করে তারপরে বায়না করেন। এতে করে আপনিও উপকৃত হবেন, আমিও উপকৃত হব। আর আজকে আমি একদম এই গাভীগুলো দেখানোর উদ্দেশ্য ভাই মানুষের সাথে কথা যেন কম বলা লাগে। এবং আমি যে দামে গাভী দেখাইছি আল্লাহর রহমতে মনে হয় না যে আমার এই নাটোর জেলার মধ্যে বা অন্য জায়গাতে এত কম দামে দিতে পারবে। কারণ আমার থেকে নিয়ে এই গাভীগুলো 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি করতেছে। ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো আপনার কথাগুলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।